জয় মা মঙ্গলচণ্ডী, জয় মা মঙ্গলচণ্ডী। মঙ্গলচণ্ডীর পাঁচালি পড়ার আগে প্রত্যেক মায়েরাই মাথায় ঘোমটা দিয়ে নেবে। নিয়ে তোমাদের যদি শাড়ি না পরো তাহলে একটা ওড়না দিয়ে মাথা ওড়না দিয়ে নেবে। নিয়ে হাতে ফুল আর দুব্বা নিয়ে নিয়েছি। শ্রী শ্রী মঙ্গলচণ্ডীর পাঁচালি। ওম নমশ্চ চণ্ডিকায়ৈ নমঃ। ওং নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমম দেবীং সরস্বতী টঞ্চব তত জয় মুদিরয়েৎ। ওম নমো গণেশায় নমঃ। পয়ার সত্যনারায়ণ পদ করিয়া বন্ধন। শ্রী শ্রী মঙ্গলচণ্ডিকা করিব পূজন। মঙ্গলচণ্ডিকা পদে কোটি নমস্কার। মহামায়া রূপে দেবী ধরিলা সংসার। পরম সুন্দরী উমা অতসী সুবালা। ক্ষৌম বস্ত্রা পরিহিতা সুবর্ণ মেখলা। মণিময় মুকুট শোভিত শিরদেশে। ললাটে সিন্দুর শোভে অলকা বিশেষে। গলদেশে কিংবা শোভা গজমতি হার। নানা অঙ্গে শোভা করে দিব্য অলঙ্কার। বরদা অভয়া দেবী উমা ত্রিনয়নী। অনুগত জনে রক্ষ দিবস যামিনী। ত্রিপদী নমস্তে মা মহামায়া। মোরে দেও পদছায়া। মঙ্গলচণ্ডিকা ভগবতী। সর্ব দেব দেবী মাতা ত্রিভুবন সুপালিতা। পদে তব সহস্র প্রণতি। সত্য রজ তম গুণে সাধি নিরবধি মনে। ও গুণের জানি না মহিমা। কি কব মনের কথা। সহসা বদনে যথা বিধি বিষ্ণু দিতে নারে সীমা। পৃথিবীতে রম্য গ্রাম উজানি নগর ধাম। কেশরী সমান দণ্ডধারী মহা ধনী ধনপতি। তথায় করে বসতি। লহনা খুল্লনা দুই নারী। লহনা তরুণী ছলে খুল্ল নারে দুঃখে ফেলে। ছল করি পত্তিরে কহিল পতি হইল কোপে ভারী। অভাগী খুল্লনা নারী ছাগল রক্ষণে নিয়োজিল। ছাগল হারায়ে নারী ফিরে বনে বনে ঘুরি। অতিভীত হয়ে সেই সতী কান্দি করে হায় হায়। যেন পাগলিনী প্রায় আজি মোর কি হইবে গতি। সতিনী কৌশল করে পতিকে বিরূপ করে। তাই এনু ছাগল চরাতে। এই ছিল বিধি মনে ছাগল হারানু বনে। করো হানে নিজ কপালেতে। বসিয়া দুঃখিত মনে শুনে উলধ্বনি বনে। উঠে ধরা গেল সে স্থানেতে। দেখে সব নারীগণে ব্রত করে সেই স্থানে। পূর্ণ ঘট ব্রাহ্মণ সাক্ষাতে। খুল্লনা জিজ্ঞাসে সবে কোন ব্রত করো এবে। শুনিয়া বাসনা মনে হয়। কহে সব নারীগণ শুনো কহি বিবরণ। মঙ্গলচণ্ডিকার ব্রত হয়। যেবা এই ব্রত করে ধনে জনে সেই ঘুচয়। সর্ব দুঃখ দূরে যায়। অভিলাষ পূর্ণ হয়। নাহি থাকে সমনের ভয়। কহি শোনো বলি হেতু। ব্যাধ ছিল কালো কেতু। তারে কৃপা হইল যে মনে। মৃগ মারিবারে ধায় ভয়ে সে মৃগ পালায়। নীল শরণ চণ্ডিকার চরণে। মৃগকে অভয় দিলে সুবর্ণ গদিকা হয়ে। ব্যাধ পথে রহিলা আপনে। দেখিয়া গদিকা ব্যাধ উপজিল মহাহ্লাদ। কন্যা রূপ ধরিলা অমনি। জগত ভুলান রূপ ব্যাধ নারী হেরি দুঃখে। ব্যাধ বলে নানা কুবচন। কাহারও কুমারী ধরে আনিলে নিজের ঘরে। বুঝে মন বিবাহ কারণ। ব্যাধ বলে এ কি দায় ধরিয়া কুমারী পায়। বলে কেবা হও মাগো তুমি। মঙ্গল বলেন ব্যাধে ভাবিও না পরমাদ। মঙ্গলচণ্ডিকা হই আমি।
মহাদুঃখী হেরি দেখি তোরে আসিয়াছি তোর ঘরে, আজ হতে তুই ভাগ্যবান। এই ধন দিনু তোরে সুখভোগ কর ঘরে, এত বলি হইলা অন্তর্ধান। কলিঙ্গের মহারাজা ব্যাধ ছিল তার প্রজা, ধন হেতু তারে বাঁধি নিল। কারাগারে থাকি ব্যাধ, মনে ভাবি পরমা, চণ্ডিকাকে স্মরণ করিলে বলে মাত শুভঙ্করী, নিজ গুণে দয়া করি কেন এবে হইলা নিদয়া। দিলা তুমি মোরে ধন, তাহা ঘটে এ বন্ধন, বন্ধন ঘুচাও ঘুচাও মহামায়া। ব্যাধের ক্রন্দন শুনি চণ্ডী করে দৈববাণী, না ক্রান্দহ বাছনি আমার, বন্ধন মোচন হবে সব দুঃখ পসরিবে। রাজা দিবে কিছু ধন আর মহামায়া দয়ামতী, অধম জনের গতি কন্যারূপে স্বপ্নে দেখা দিলা। ব্যাধ মোর ভক্তজন মুক্ত করো এই কোন স্বপ্ন যোগে রাজারে কহিলা। স্বপ্ন দেখি উঠি রাজা, ব্যাধে করে মহাপূজা, নানা ধনে তুষিলা তাহাকে। চণ্ডিকার কৃপা হেতু মহাধনী কালকেতুন, নারীগণে কহে খুলল না। শুনিয়া খুলল না কহে, ব্রত স্থানে বর চাহে, বর দিলা সব ব্রতিগণে। নিজ পতি সোহাগিনী তুমি হও মা জননী, ছাগল পাইবে এক্ষণে। চণ্ডিকার মায়া বলে পাইলা ছাগল দলে, আনন্দে চলিল নিজ ঘরে। মঙ্গল চণ্ডীর ব্রত উপচার বিধিমতো ব্রত করে প্রতি মঙ্গলবারে, প্রাণপতি লয়ের সঙ্গে রজনী বঞ্চিল রঙ্গে। খুলল না যে গর্ভবতী হলো, পতি বিদেশেতে যাবে। খুলল না শুনিয়া তবে এই বার্তা পতিরে কহিল, আমি আছে গর্ভবতী শুনো হে প্রাণপতি, এই বার্তা কহিল তোমাকে। 6 মাস গর্ভ শুনে সাধু আনন্দিত মনে, পত্র লিখিয়া দিল খুলল নাকে। পুত্র রইয়া শ্রীপতি, কন্যা হলে লীলাবতী, রেখো নাম করিল মনন। সাধু ধন জন লইয়া বারডিঙা সাজাইয়া বাণিজ্যেতে করিলা গমন। খুলল নাকে ডাকাইলা আসিতে বিলম্ব হইল, চণ্ডিকার ব্রতের কারণ। দেরি দেখি সাধু গিয়া ভাঙ্গি ঘট দণ্ড দিয়া বাণিজ্যেতে করিল গমন। খুলল না দেখিয়া তাই কান্দি করে, হায় হায় বুঝি মোর প্রমাদ ঘটিল। বহুক্ষণ কান্দি নারী ভগ্ন ঘট শিরে ধরি, কেশ দিয়া মর্জনা করিল। অভাগিনী জানি মোরে, চণ্ডী যদি ক্ষমা করে, পুনরপি করিব পূজন। সাধুর তরণী যায়, চণ্ডিকা কুপিত হয়, বারডিঙা সাগরে মগন। খুলল নার ব্রতবারে, সাধু নাহি প্রাণে মরে, ভাসিয়া যে কহিল একাকী। রাজা শাল্যবানপুরে উপনীত হল পরে, তথা আসিয়া অপরূপ দেখি। বসিয়া কমল দলে এক কন্যা গজগিলে, দেখি আসি কহিলা রাজাকে। রাজা না দেখিতে পায়, সাধুকে বান্ধিল হায়, কান্দে পড়িয়া বিপাকে। খুলল না নিজ আলয়ে, পূজিল চণ্ডিকা মায়ে, সুখে যেন থাকে প্রাণপতি। খুলল না চণ্ডীর বরে, পুত্র প্রসব বিলোপরে, পুত্র নাম রাখিল শ্রীপতি। 5ম বৎসর পরে খুলল না তারে, পুত্রেরে পরিবারে দিল গুরুস্থানে। হায় হইতে খড়ি পরে, জারজ বলিয়া তারে গালি দেয় যত শিশু। শুনিয়া তাহা শ্রীপতি লজ্জিত হইয়া অতি অপমানে গৃহে চলি যায়। মুখেতে বসন দিয়া শয়ন করিল গিয়া, জিজ্ঞাসিল তারে আসি মম। কেন বাছা হেন দুঃখ মোর স্থানে, বলো দেখি। শ্রীপতি বলিলা নতশিরে, কাহার তনয় আমি হে কে হয় তোমার স্বামী, সত্য করি বলিবা আমারে। ইহা শুনে খুলল নার পত্র আনি দিল তাই। পত্র পড়ে শ্রীপতি কুমার বলিছে মায়ের প্রতি, দাও মাগো অনুমতি পিতার উদ্দেশ্য যাইবার। শ্রীপতির যাত্রা দেখি মাতা ছল আখি, অষ্ট তণ্ডুল দুর্বা দিল তারে। শিরে দিয়া বলে শোনো, অসময় হইল কোন স্মরণ করিয়া চণ্ডিকার। মাতারে প্রণাম করি, চণ্ডীপদ মনেশ্বরী, নৌকায় চড়িয়া পরে চলে। নদ নদী ছাড়াইয়া উপনীত হইল গিয়া, যথা পিতা বন্দী ছিল ছলে।
দেখে কমলের দলে এক কন্যা গজ দিলে অপরূপ দেখিল শ্রীপতি। রাজাকে কহিল গিয়ে শুনি রাজা আসে ধেয়ে, না দেখিয়া হইল কোপমতি। অতি ক্রোধে রাজা তারে রাখিলেন কারাগারে, কঠিন বন্ধন দিয়া পায়। শ্রীপতি বিপদে পড়ে মঙ্গলচণ্ডীর স্বরে কান্দি বলে করো রাখো মাগো পায়। কান্দি বলে রাখো মাগো পায়। পয়ার নমো আদ্যশক্তি মাতা দেবী মহামায়া, মাতঙ্গী কমলা তারা তুমি মা অভয়া। ভৈরবী বগলা ছিন্ন মস্তা ভয়ঙ্করী, কালী কপালিনী তুমি ত্রিদিব ঈশ্বরী। সৃজন পালন কর্তী বিশ্ব সংহারিণী, সর্ববিরূপা মাগো শিবের শিবানী। লীলায় করিলা স্মৃতি যত চরাচর, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তোমারও কিঙ্কর। অধম অজ্ঞান শিশু কিংবা স্তুতি জানি, নিজ দাস বলি রক্ষা করো নারায়ণী। কোথা মা চণ্ডিকা মাতা, বন্ধন মোচন ত্রাতা, গণেশ জননী শিবজায়া। দুরু দুরু কাপে হিয়া দেহ মাগো পদ ছায়া, অজ্ঞান নাশিনী মহামায়া। আখি ঝর ঝর মোর দুঃখ নিশি করম ফোর, অভয় পদে রাখো এ সুতে। বিধান নাহিকে জানি ভয়ে কাঁপে মোর প্রাণ, ঠেকিয়াছে বিপক্ষের হাতে ভয়ে তনু হইল ভারী। কিরূপ ছলনা করি নানা রূপ মোরে দেখাইলা, এখন নৃপতি মোরে রাখিল বন্ধন করে, দয়াময়ে ফিরে না চাহিলা। ধনপতি পিতাসনে দেখে না হইল কেনে, প্রাণ গেল এখানে আসিয়া। ফাপড়ে পড়িনু আমি বরদা অভয়া, তুমি ভয় হর ওগো ভবজায়া। মরণ নিকটে দেখি যমসম রাজরক্ষী, রক্ষা করো ওগো মহামায়া। লইনু চরণে ছায়া, মম বুদ্ধিহীন কায়া। কি বুঝিব আমি তব মায়া, সংকটে পড়িছে আমি শঙ্কর ঘরণী তুমি। এ বিপদে রাখো মা জীবন, ক্ষম অপরাধ মোর চরণে পড়িছে তোর। এই মতো করিলা স্তবন। পয়ার আপন দাসীর পুত্র জানিয়া তখন, জগত জননী তরা করে আগমন। এলোকেশী দিগম্বরা নরমুণ্ড গলে, রুধিরে চচ্চিত অঙ্গ শিব পদতলে। পৃথ্বী পদতলে কাঁপে অতি ভয়ঙ্করী, যুগল চরণে শোভে ব্রহ্মা আর হরি। চামর ব্যঞ্জন করে দেব পুরন্দর, দেবতা গন্ধর্ব সঙ্গে রহে বহুতর। পালঙ্ক শয়নে ছিল রাজা শালিবান, জগত জননী তথা হইল অধিষ্ঠান। পুত্রের বন্ধন দেখি হইলা অস্থির, কহিলা রাজার প্রতি বন্ধন শুনো রাজা হীনমতি পাপিষ্ঠ বর্বর, কত শক্তি ধর মূর্খ পৃথিবী ভিতর। মম প্রিয় পুত্রে তুই করিলি বন্ধন, নিকটে আসিল কাল বুঝিনু এখন। নিজ হিত চাহ যদি শুনো শালিবান, বন্ধন মোচন করো কন্যাদান। বিবিধ বিধানের দোষ বর পুত্রে মোর, তুই বা যাইবে তুমি সমনের ঘর। এ থেকে বলিয়া দেবী রাজ বিদ্যমান, শঙ্কর ঘরণী চণ্ডী অন্তর্ধান। প্রাতকালে মহারাজ গেল কারাগারে, মোচন করিল নিব সাধুর কুমারে। কোলে করিয়া রাজা আনিল সভায়, কুমারে তুলিয়া সিংহাসনেতে বসায়। বিবাহের দিন লগ্ন করিয়া রাজন, বিভা দিল কন্যা আনি দেখি শুভক্ষণ। যৌতুক দিলেন নৃপদাস দাস দাসীগণে, কত বা কহিব তাহা না যায় বর্ণনে। জামাতা শ্বশুর গেল যথা বন্দিশালা, ধনপতি ধরে নাম তাই শুধাইলা। শ্রীপতি গিলা পরিচয় দানে, হর্ষিত হইলা সাধু পুত্র দর্শনে। পিতা পুত্র পরিচয় হইল যখন, আনন্দে মগন হইল সাধুর নন্দন। দেখিয়া তাহা রাজার হইল আনন্দ অপার, না হয় সামান্য এরা পিতা ও কুমার। আদর করিলা রাজা বিবিধ প্রকার, দোহা জন দোহে কইল সাধু ব্যবহার। কতদিন পরে সাধু বিদায় মাগিল, পুত্র পৌত্র বধূ রয়ে স্বদেশে চলিল। হস্তি ঘোড়া দাস দাসী লয়ে অগণন, পরম কৌতুকে সাধু করিল গমন। নৌকাতে উঠিয়ে সাধু
হরিষ অন্তরে বাহু বাহু বলি গেল সমুদ্র মাঝারে। ধনপতি বলে, শুনো শ্রীপতি কুমার, এইখানে নৌকা সব ডুবেছে আমার। শ্রীপতি স্তবন করে, এতক শুনিয়া উদ্ধার করহ মাতা করুণা করুণা করিয়া। মঙ্গলচণ্ডীর বরে সেই ধনজন নৌকাসহ ভাসিয়া উঠিল সেই ঘর। দেখিয়া প্রফুল্ল অতি সাধু ধনপতি পরম কৌতুকে দেশে গেল শীঘ্র গতি। ঘাটেতে লাগায়ে নৌকা দ্রুত পাঠাইল, সাধুর আলয়েতে বার্তা দ্রুত জানাইল। দূত মুখে পেয়ে বার্তা খুলল না যুবতী, পুরো বালাগণে লয়ে আসে শীঘ্র গতি। পুত্র পুত্রবধূ আর ধনজনপতি চণ্ডী পূজা আগলিল সাধুর যুবতী। আনন্দ উৎসব নানা মঙ্গল করিয়া আপন ভবন সাধু গেলেন চলিয়া। পরম আনন্দে ভুঞ্জে সাধু ধনপতি, অমর নগরে যেন দেব সুরপতি। নৃপতি সমান তাকে দেখে প্রজাগণ, নাহি রোগ শোক ভোগ সাধুর ভবনে। এসব শুনি বিক্রমকেশরী, সাধুপুত্রে দিলা বিভা আপন কুমারী। মঙ্গলচণ্ডীর বরে হইল সম্পদ, শত্রু নষ্ট হইল তার, ঘুচিল বিপদ। ধনজন সৌভাগ্য দেখিয়া খুল্লনার, ব্রত করে রমণীরা প্রতি মঙ্গলবার। কার্যসিদ্ধি ধনলাভ, নিপুজন ক্ষয়, ত্রিভুবন মধ্যে তার নাহিক সংশয়। বিবাহ কামনা করি চণ্ডী পূজা করে, কুমারী পতিকে পায় চণ্ডী দেবী বরে। ভক্তিভাবে যেবা করে চণ্ডিকার ব্রত, মনের মানস তার পুত্রে সুনিশ্চিত। সমাপ্ত হইল এবে পাঁচালী পঠন, উলধ্বনি দেও সবে মিলি ত্রয় এওগণ। প্রণাম। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে, শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।